DJI Mini 2 ড্রোন যেহেতু সামনে পিছনে সেন্সর নেই, যার কারণে ক্র্যাশ করাটাই স্বাভাবিক। আমরা অনেকেই হয়তোবা একটু বেশি রিস্ক নিয়ে থাকি, যার কারণে এই সমস্যাগুলো হয়। আমার ড্রোনটির যে সমস্যাগুলো হয়েছিল এবং আমি সেটা কিভাবে সার্ভিস করলাম, পুনরায় আবার ফ্লাই করার মতন উপযোগী করে তুললাম, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাক্সিডেন্টের মাধ্যমে যদি কোনো ড্রোনের সমস্যা হয়ে থাকে, সেটা সার্ভিস করতে গেলে খরচ হবে, বাট সেটা সার্ভিস হবে আশা করা যায়। আর যদি কোনো রকম ক্র্যাশ ছাড়াই হঠাৎ করেই কোনো পার্টস কাজ করতেছে না বা কোনো আইসি বা মাদারবোর্ডে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু একটু রিস্ক হয়ে থাকে যে ড্রোনটি আসলে ঠিক করা যাবে কিনা, বা কস্টের দিকটাও বেশি থাকতে পারে। তো আমার ড্রোনটি যেভাবে দুর্ঘটনাটা ঘটার পরে ড্রোনের যে সিস্টেমটা হয়ে যায়, সেটা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে প্রথমত আমার জিম্বলটাও অটোমেটে কাজ করতেছিল না, মানে নর্মালি যে জিরো সেন্টারিং থাকে সেটা কাজ করতেছিল না। ইভেন ক্যামেরাটা ছিল ব্লার হয়ে গেছিলো, সামনে আপনার 1 থেকে 2 মিটার পর্যন্ত ফোকাস ছিল, তার পরবর্তীতে সম্পূর্ণ ছিল ব্লার। এই সমস্যা হয়েছিল। ড্রোনটি সার্ভিস করার জন্য প্রথমত আমি যেখান থেকে ড্রোন কিনেছিলাম তাদের কাছে ফোন দেই এবং ওনারা আমাকে একটা সার্ভিস সেন্টারের নাম্বার দেয়। তাদের সাথে কথা বলি এবং আমার ড্রোনের ব্যাপারটি তাদেরকে শেয়ার করি। তখন তারা আমাকে বলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে ড্রোনটি সার্ভিস করতে। এরপরে উনি বললো যে এর থেকেও আরও বেশি লাগতে পারে, তবে আশা করা যায় এর মধ্যে হয়ে যাবে। তো টাকার অ্যামাউন্টটা খুব বেশি, এই মুহূর্তে ড্রোন সার্ভিস করা হবে না, এই ভেবে ড্রোনটি সার্ভিসে পাঠালাম না। তো 2-1 দিন পর আমি চিন্তা করলাম, সাধারণত আমার একটু টেকনিশিয়ান নলেজ আছে, যার কারণে আমি ভাবলাম আমি নিজে একটু খুলে দেখি এর ভিতরে আসলে কি হয়েছে। তো আমি ড্রোনটি খুললাম, খোলার পরে দেখতে পাইলাম যে আমার ড্রোনের হচ্ছে র্যাবনটি কেটে গেছে। তা আমি ভাবলাম যে র্যাবনটি যখন কেটে গেছে হয়তো র্যাবন নতুন লাগালে ঠিক হয়ে যাবে। তো এই ব্যাপারে আমি আবার ওনাদের কাছে অফিসিয়ালি ফোন দেই। তো ওনাদেরকে আমি বলি যে আমার এরকম একটা র্যাবনের প্রয়োজন, র্যাবনটি হলে আমার ড্রোনটি ঠিক হয়ে যাবে। তো ওনারা আমাকে বলে যে শুধু আপনার র্যাবন যদি কেটে থাকে তাহলে র্যাবন সহকারে সার্ভিস 5,000 টাকা লাগে। আমি ওনাদেরকে বললাম যে আমাকে একটা র্যাবন দিয়ে দেন, আমি কিনে নেই, আমি লাগিয়ে নিতে পারবো, এই কথা বললাম। ওনারা বললো যে না, ওনারা র্যাবন বিক্রয় করে না, মানে সেল করে না, ওনারা সার্ভিস করে, যা প্রয়োজন লাগিয়ে দেয়। এই হিসেবে আর কি ওনাদের কাছ থেকে বুঝতে পারলাম যে র্যাবন সেল হবে না, কিন্তু র্যাবন ওনারা লাগিয়ে দেবে, সেই ক্ষেত্রে 5,000 টাকা মজুরি লাগবে। তো এরপরে আমি জিম্বলটা খুলি এবং র্যাবনটি সেখান থেকে সরিয়ে ফেলি। তারপরে আমার মাথায় হঠাৎ করে একটা চিন্তা আসলো যে মাইক্রোস্কোপে তো অনেক ক্ষুদ্র সার্ভিসগুলো করা হয়, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় খালি চোখে দেখা যায় না, সেই বিষয়গুলো যখন সার্ভিস করা যায় তাহলে র্যাবনও সার্ভিস করা যাবে। সেই হিসেবে একজন মাইক্রোস্কোপ ভালো অপারেটিং যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করলাম এবং র্যাবনটি আমি সাথে নিয়ে যাই। তাকে দেখানো মাত্রই বললাম যে শুধু যাই বললাম র্যাবনটি ছিঁড়ে গেছে, এটা একটু ঠিক করে দেন। তো উনি আর কোনো কিছু না জানতে চেয়েই কাজটি শুরু করে দিল, খুব সুন্দরভাবে সূক্ষ্ম করেই কাজটি করে দেয় এবং আমাকে বলে যে আপনার র্যাবনটি একদম আগের মতন পারফেক্টলি ঠিক হয়ে গেছে। 10 মিনিটে কাজটা শেষ করে দিল। আমি ওটা নিয়ে চলে আসলাম। আসার পরে আমি আমার ড্রোনে এটা লাগাই, কিন্তু ড্রোন যে অটো মোডটা ছিল, যেমন হচ্ছে জিপিএস সিগন্যালটা পেতো না, এটা ঠিক হলো। তারপরে আপনার জিম্বলটা ধরেন ড্রোনটি ডান দিকে বাম দিকে কাট করলে জিম্বলটা যে একটা সেন্টারে থাকে সেটাও ঠিক হয়ে গেল, বাট ক্যামেরাটা ঠিক হলো না। তো আমি আবার চিন্তা করে দেখলাম ক্যামেরার এখানে আরেকটা র্যাবন থাকতে পারে, সেজন্য আমি ক্যামেরার জিম্বলটা আউট করে সেই পার্ট বাই পার্ট ধীরে ধীরে সম্পূর্ণ জিম্বলটা খুললাম। খোলার পরে দেখি সেখানেও অনেক জোরে আঘাত লাগার কারণে ক্যামেরার সেন্সরে সেখানে একটা র্যাবনের সকেট থাকে, যে সকেটটা হালকা উঠেছিল। আমি সেটা চাপ দিয়ে লাগিয়ে দেওয়ার পরে আবারও পুনরায় খুব সাবধানে সেটা সেটিং করি। সেটিং করার পরে ফুল কমপ্লিট করে জাস্ট ট্রায়াল করার জন্য যখন আমি স্টার্ট করি, দেখি আমার ক্যামেরাও ওকে, আগের মতন সব কিছু ঠিকঠাক। শুধু আমার ড্রোনটি আশেপাশে ক্র্যাশ খাইছে, দাগ হয়ে গেছে। এই সমস্যা ছাড়া আমার ড্রোনটি নতুন অবস্থায় যেমন ছিল ঠিক তেমনই হয়ে যায়। এখন আমার কথা হচ্ছে যে আমি ড্রোনটি আসলে এটা সার্ভিস করলাম, আমি চেয়েছিলাম যে একটা ভালো সার্ভিস সেন্টারে গিয়ে আমি আমার ড্রোনটি সার্ভিস করব। তো এখন যেটা দেখলাম যে না, আসলে ক্র্যাশ করে ড্রোনের এমন এমন সমস্যা হয় যেগুলো একেবারেই হচ্ছে অজানার বাইরে, যার বিনিময়ে মানুষ 5-6 হাজার টাকা 8 হাজার টাকা বিল নেয়। তবে আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে আপনার একটা বিষয় জানা দরকার, যে যদি আপনার এই ধরনের র্যাবন ছিঁড়ে থাকে, যদি আপনার জিম্বলের সমস্যা হয়, যদি আপনার ক্যামেরা সেন্সরের সমস্যা হয়, সব কিছুই আপনি পেয়ে যাবেন। কোথায় পাবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আমি রিসার্চ করেছি। যেহেতু আমার ড্রোনটির সমস্যা যখন হয় তখন আমি পাগলের মতো হয়ে সব ধরনের পার্টস আমি অনলাইনে খোঁজার চেষ্টা করি, চায়নার সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে কিভাবে এই পার্টসগুলো বাংলাদেশে আনা যায় এবং নিজে বা যারা সার্ভিস করে তারা কিভাবে আনে, অথবা নিজেরা কিভাবে এই জিনিসগুলো চেঞ্জ করতে পারবো, সেই বিষয়ে আমি কিছুদিন রিসার্চ করি এবং আমি সেই ফর্মুলা পেয়ে যাই। তো আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা খুব সহজে এই জিনিসের
এই DJI মিনি 2-র ব্যাপারে যত রকমের পার্টসের প্রয়োজন হয় সবগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সহজ একটা মাধ্যম। চায়না গ্লোবাল স্টোরে ঢুকতে হবে, যেখানে ঢুকে তাদের সাথে কথা বলে বোঝাতে পারলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো তারা দারাজে অ্যাড করে দেবে, আমরা সেখানে অর্ডার করে দেবো। বাস একই রকমভাবে আমরা দারাজে যেভাবে পণ্য পেয়ে যাই অর্ডার করার পরে, সেম ঠিক একইভাবেই আমাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আমরা পেয়ে যাব। আশা করি ড্রোনের ব্যাপারে মানে DJI মিনি 2 ড্রোনের ব্যাপারে কোনো পরামর্শ বা কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছেন আমার ড্রোনটি সার্ভিস করার পরে মোটামুটি আমি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সময় সুযোগ করে অবশ্যই ফ্লাই করব। তো ড্রোন আমার ড্রোনটি কিন্তু ক্র্যাশ করেছিল, এটা কিন্তু নর্মালি কোনো বিষয় না, এটা খুবই মানে মারাত্মকভাবে ক্র্যাশ করে। আসলে আমার কপালের জোরে আমি এটা হয়তো আবারও পুনরায় ফ্লাই করার মতন সুযোগ পেয়ে গেছি, তবে এটা নিজের টেকনিশিয়ান বুদ্ধির কারণে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখন আমি একটু ঠান্ডা খাবো, এই যে ফ্রিজ থেকে ঠান্ডা বের করবো, আইসক্রিম খাবো। তো ওকে বাই, টাটা, ভালো থাকবেন।